সামনে বেশি পিছে গেটের সামনে সামনে গাড়ি রে বাবা সব বাংলাদেশ ইঞ্জিনিয়াররা বানাইছে তোমাকে বইয়ের মতো ইঞ্জিনিয়াররা কি বানাইছে ভাই তাও তো বানাইছে কম খরচে না ঠিকই তো সামনে তোর ইয়া দিলে ঢাকনা দিয়ে তা তো বাজু দেখা যেত না একটু লুক আনতো না মডিফাই করলে সুন্দর হয়ে যাবে স্পিডার কত একটু স্পিড দ্যাট নাই রিপিস না যায় রিভার্স গিয়ার না গাড়ি ওই গাড়ি যেতেছে পিছন দিকে একজন দৌড়ে আইতেছে ভয় লাগতেছে রে